আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগত জানাচ্ছি। এই সুন্দর বৃষ্টি দিন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, কখনো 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 মুষলধারে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে আমাদের মন যেন চঞ্চল হয়ে উঠছে, আমাদের জীবন যেন জীবনের অন্তঃকরণে যেন আমরা প্রবেশ করছি। আমরা জানি বিজ্ঞান এবং ধর্ম যেখানে একমত, মানুষ এবং অন্যান্য জীবের সৃষ্টির সূচনা হয়েছিল পানি থেকে। সূরা আম্বিয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আমি মানুষকে সৃষ্টি করেছি, আমি সমস্ত জীবগুলোকে সৃষ্টি করেছি পানি থেকে। সেই পানি থেকে যে মানুষের সৃষ্টি, সেই পানির আভাস পেলে মানুষ চঞ্চল হয়ে ওঠে, প্রকৃতি চঞ্চল হয়ে ওঠে, প্রকৃতি যেন তরতাজা হয়ে ওঠে। গ্রীষ্মের চরম দাবদাহে যখন প্রকৃতি উষ্ণ হয়ে যায়, চৌচির হয়ে যায়, মাঠঘাট যখন ফেটে যায়, কৃষকের মুখ যখন মলিন হয়ে যায়, ঠিক সেই সময় আল্লাহ তাআলা আমাদের আনন্দিত করার জন্য আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন। আল্লাহর নিয়ামত আমাদের কাছে পাঠান, আমরা আনন্দে উদ্বেলিত হয়ে উঠি, আমাদের মনে আশার আলো সঞ্চারিত হয়, সৃষ্টির আনন্দে আমরা মেতে উঠি। আমরা এটা যেন মহাকাশের সাথে, আকাশের সাথে পৃথিবীর একটা অপূর্ব মিলন। পানি বর্ষণের ফলে প্রকৃতি অত্যন্ত তরতাজা হয়ে ওঠে, প্রকৃতি সবুজের শ্যামলে ভরে ওঠে, আমাদের মন আনন্দিত হয়, সাথে আমরা আমাদের খাদ্য সংস্থান সৃষ্টি হয়। কবি জেগে ওঠে, কবিতা লেখে, সাহিত্যিকরা সাহিত্য রচনা করে এই ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, অথবা ঔপন্যাসিকরা উপন্যাস লিখে। আর প্রেমিকের মন যেন কাকে চায়, প্রেমিকাকে চায়, প্রেমিকার মন প্রেমিককে চায়, সে আপনজনদের কথা মনে পড়ে, মনে রোমান্স জেগে ওঠে। সবাই তখন কি যেন চায়। আর প্রচণ্ড উত্তাপের পর প্রচণ্ড মাত্রায় একটা শীতলতা সৃষ্টি হয়, আমাদের মন অত্যন্ত সজাগ, মনোযোগী হয়ে ওঠে। চমৎকার একটা পরিবেশ। বৃষ্টির দিনের সৌন্দর্যকে অনেকেই ভালোবাসেন। বৃষ্টির শব্দে ঘুম ভাঙলে মনে হয় স্বপ্নের রাজ্যে চলে গেছি। ঝিরিঝিরি বৃষ্টিতে প্রকৃতি যেন নতুন নতুন রূপে সেজে উঠেছে। বৃষ্টির জলে ভিজে মনে হলো আমিও যেন নতুন হয়ে উঠছি। আজকে সকালে যখন ফজর নামাজ পড়তে গেলাম, তখন দেখলাম গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, মানে প্রশান্তি আমাদেরকে ছুঁয়ে গেল। আবার বৃষ্টির দিনে ভালোবাসার কথা মনে পড়ে, প্রেমিক প্রেমিকা একসাথে বৃষ্টিতে ভিজলে মনে হয় তারা স্বর্গে অবস্থান করছে। বৃষ্টির দিনে হাঁটতে গেলে মন জুড়ে যায় বৃষ্টি ভেজা রাস্তা, বৃষ্টি ভেজা গাছ, বৃষ্টি ভেজা ফুল, সব কিছু অপূর্ব সুন্দর। বৃষ্টির দিনে গ্রামের ছেলেমেয়েরা যখন দৌড়াদৌড়ি লাফালাফি করে খেলাধুলা করে, তখন চমৎকার একটা দৃশ্য আমাদের চোখে ধরা পড়ে। গ্রামের চঞ্চল শিশুরা বৃষ্টিকে কখনোই ভয় পায় না, তারা বৃষ্টির সাথে যেন আলিঙ্গন করে চলে। যদিও এখন শহর অঞ্চলের অনেক অভিভাবক বাচ্চাদের বৃষ্টিতে ভিজতে দেয় না এই অজুহাতে যে তারা বৃষ্টিতে ভিজলে সর্দি জ্বরে আক্রান্ত হবে। আসলে এই কথাটা ঠিক নয়। যদিও প্রথম দিকে সর্দি জ্বরে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু আমরা বৃষ্টিতে ভিজতে থাকলে আমাদের মধ্যে ইমিউনিটি বৃদ্ধি পায়, আমাদের অ্যান্টিবডি তৈরি হয়, আমরা তখন বৃষ্টিতে ভিজলে আমাদের ঠান্ডা জ্বর লাগে না। দেখেন, বৃষ্টির দিনে গ্রামের কৃষকরা বছরের পর বছর ধরে, শত শত বছর ধরে মাঠে কাজ করছেন, বৃষ্টিতে ভিজছেন, হাসি ঠাট্টা করছেন, তাদের কিন্তু জ্বর আসছে না, সর্দি লাগছে না। কারণটা কি? তাদের বডি প্রস্তুত হয়ে গিয়েছে। আমরা যদি কোনো কিছুকে ভয় পাই, তাহলে আমরা সেই কিছুতে আক্রান্ত হওয়ার ঝুঁকিতে থাকব। সুতরাং আমাদের বৃষ্টিকে উপভোগ করতে হবে, চমৎকার প্রকৃতিকে উপভোগ করতে হবে। আমরা উপভোগ করতে পারবো আমরা যদি বৃষ্টির সাথে বন্ধুত্ব করতে পারি, তাহলে বৃষ্টি আমাদের ক্ষতি করবে না। আসলে বৃষ্টি আমাদের ক্ষতি করেও না, ক্ষতি করে আমাদের মনের চিন্তা, আমাদের চিন্তাধারা, আমাদের ভিতরের ইমিউন সিস্টেম ক্ষতি করে না, ক্ষতিকে প্রতিরোধ করে আর কি। ইমিউন সিস্টেমের দুর্বলতা আমাদের ক্ষতি করে। তো আমাদের ভিজতে যেহেতু ভালো লাগে, কেউ ভিজতে চাইলে ভিজতে পারেন। আমি মনে করি বৃষ্টিটাকে এনজয় করা উচিত, কারণ বৃষ্টি আমরা সবসময় পাই না, এটা আল্লাহর রহমত। বৃষ্টি নিয়ে বিভিন্ন
কবি লেখকগণ বিভিন্ন রকম উক্তি করেছেন, এটা স্বাভাবিক, এটা আমাদের মনেরই উক্তি কবি লেখকরা তুলে ধরেন। যেমন শেখ সাদি বলেছেন, একটি প্রতিশ্রুতি হলো মেঘ আর পরিপূর্ণতা হলো বৃষ্টি। বৃষ্টি হলো আকাশ কর্তৃক পৃথিবীর জন্য ভালোবাসার দৃষ্টান্ত। তারা একে অপরকে নিজেরা কখনো দেখা করতে না পারলেও একে অপরের প্রতি এভাবেই তারা ভালোবাসার আদান প্রদান করে। এটা ইশরাক বলেছিলেন, বৃষ্টি বিলাস উপভোগ করার সুযোগ সবার হয় না, যাদের হয় তারাই বুঝে প্রকৃতি কাঁদলে মানুষের কি সুখ হয়। রবার্ট উইলসন। তা বৃষ্টি বিলাস উপভোগ করার সুযোগ সবার হয় না, এখানে রবার্ট উইলসন আবার একটু ইমোশনালের দিকে নিয়ে গেছেন। তারা প্রকৃতির কান্না হিসেবে উপস্থাপন করেছেন। একই সময়ে কৃষক বৃষ্টির আশা করে, পথচারী রোদের আশা করে। বিপরীতমুখী আর কি। সৃষ্টিকর্তা দ্বিধায় পড়ে যান, উইনস্টন চার্চিল বলেছেন। আসলে কি কোনটার জন্য মানে কি ঠিক হবে? যারা ইতিমধ্যে অশ্রু দ্বারা ভিজে গেছে তাদের কাছে বৃষ্টিপাত হলো দুঃখপাতের ন্যায়। স্পার্ট, নারীরা বৃষ্টির ফোঁটার মতো কিছুটা প্রাসাদে পড়ে, অন্যরা পড়ে ধান খেতে। ভিয়েতনামি প্রবাদ। অনেক বছরের পার্থক্যে সুদূর একটি দেশে দেখা একটি পুরনো বন্ধু সারা বছর খরার পর এক বিন্দু বৃষ্টির ফোঁটার মতোই হয়ে থাকেন। বেক সুং জো। এখানে বৃষ্টিকে চমৎকার একটা অনুভূতির সাথে তুলনা করা হয়েছে। অনেক বছর পর বন্ধুর সাথে দেখা হলে যে অনুভূতি হয় সেটাকে তুলনা করা হয়েছে যেন অনেক দিন খরার পর যখন বৃষ্টি নামে তখন যে অনুভূতি হয় সেটার সাথে তুলনা করা হয়েছে। কেউ বলে রোদ সুখ এনে দেয়, তাদের মনে বৃষ্টিতে নাচার অভিজ্ঞতা হয়নি। এটা বলেছেন ওয়াল্টস হিস্টন। সুতরাং বৃষ্টিতে নাচুন, উপভোগ করুন। বৃষ্টি অত্যন্ত চমৎকার আপনাকে একটা ফিলিংস দেবে। এটা ন্যাচারাল বিউটি, ন্যাচারাল ফিলিংস। একদিনের বৃষ্টি ফলে সারা বছরের খরা কেটে যায়। মালাউইয়ান রব জিন। সকালের বৃষ্টি এবং মহিলাদের চোখের জল একে অপর থেকেও দ্রুত শুকিয়ে যায়। চেক প্রবাদ। এখানে সকালের বৃষ্টিকে মহিলাদের চোখের জলের সাথে তুলনা করা হয়েছে, যে মহিলাদের চোখের জল যেরকম স্থায়ী হয় না, সকালের বৃষ্টি সেরকম স্থায়ী হয় না বলে এখানে চেক প্রবাদে বলেছে। বৃষ্টির প্রত্যেকটি বিন্দু যেন জীবনের শান্তির বীজ ফলায়। অ্যানিস্টন গ্লিস। চমৎকার একটা উক্তি, আসলেই শান্তির বীজ ফলায়। বৃষ্টি আমার আত্মাকে ঝরিয়ে দেয়, অন্তরকে তৃষ্ণা নিবারণ করে। এবং এমিলি লোগান ডিকেন্স এটা বলে, প্রিয়তম তুমি আমাকে কখনো অভিযোগ করতে দেখবে না, আমি একাই বৃষ্টিতে কান্না করব। হাওয়ার্ড গ্রিনফিল্ড। আমি যেমনটিভাবে খেয়াল করেছি, আপনি যদি রংধনু চান আপনাকে বৃষ্টি সহ্য করতে হবে। ডলি প্যাটার্ন। সবসময় আমি বৃষ্টিকে ব্যাধির নিরাময় মনে করি, রোগের নিরাময় মনে করি, যা বিশ্বস্ত বন্ধুর ন্যায় আরেক বন্ধুর আয়ের যোগায়। ডগলাস কুপুলান্ট। বৃষ্টি যদি আমাদের পিকনিক নষ্ট করে, কিন্তু বৃষ্টি আমাদের পিকনিক নষ্ট করে কিন্তু একজন কৃষকের ফসল বাঁচায়, তাহলে আমরা বলার কে যাতে বৃষ্টি না হয়। বৃষ্টি যেহেতু কৃষকের ফসল ফলাতে সাহায্য করে, আমাদের পিকনিক নষ্ট করতে পারে, আমাদের সাময়িক সমস্যার সৃষ্টি করতে পারে, কিন্তু আমরা এটা বলতে পারি না বৃষ্টি যেন না হয়। টম বেরেট। প্রতিবার বৃষ্টি হলে মাটি প্রতি ফোঁটা গণনা করে এবং প্রতি পৃথক বৃষ্টির ফোঁটার জন্য সৃষ্টিকর্তার কাছে ধন্যবাদ জ্ঞাপন করে। মেহমেদ মুরাদ ইলদান। আমরাও ধন্যবাদ জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। জীবন মানে ঝড় কেটে যাওয়ার জন্য অপেক্ষা করা নয়, এটি বৃষ্টির সময় সকল মনোমালিন্যের কথা ভুলে গিয়ে সামনে এগিয়ে যাওয়া। ভিভিয়ান গ্রিন। যখন মুষলধারে বৃষ্টি হয় তখন আমরা এটাকে পছন্দ করি।
এটা সব জায়গায় মৃদু গুঞ্জনের মতো শোনাতে থাকে, যা নীরবতার প্রতীক, একাকিত্বের নয়, মার খাদন। বৃষ্টি হলো অনুগ্রহ, বৃষ্টি হলো পৃথিবীতে নেমে আসা আকাশ। বৃষ্টি ছাড়া মানুষের জীবন কখনো বাঁচত না। জন অ্যাপডাইক। সৃষ্টির ওপর রাগ করো না, এটি কেবল কিভাবে উপরের দিকে পড়তে হয়, বৃষ্টির উপর রাগ করো না, এটি কেবল কিভাবে উপরের দিকে পড়তে হয় তা জানে না। ভ্লাদিমির নাবকভ। বৃষ্টি তোমাকে চুম্বন করুক তার রৌপ্য তরল ফোঁটা দিয়ে। বৃষ্টি তোমার মাথার উপর দিয়ে যেতে দাও, বৃষ্টিকে তোমার জন্য একটা গান গাইতে দাও। লংস্টন হুজেস। বৃষ্টি নিয়ে অনেকেই রোমান্টিক উদ্ধৃতি দিয়ে থাকেন। আমি বৃষ্টিতে হাঁটি যেন কেউ আমার চোখের জল দেখতে না পায়। তুমি যদি না দেখা দাও, করো আমায় হেলা, এমন করে কাটে যেন আমার বাদল বেলা। চৈত্রতে ধরো, বৈশাখেতে ঝড় পাথর, জ্যৈষ্ঠে তারা ফোটে, তবে জানবে বর্ষা বটে। যে কেউ বলে রোদ শুকে না দেয়, তাদের মনে হয় বৃষ্টিতে নাচার অভিজ্ঞতা হয়নি। আকাশ থেকে বৃষ্টি নামলে একটা সময় থেমে যায়, কিন্তু মানুষের চোখে বৃষ্টি নামলে সহজে থামতে চায় না। প্রিয়, যদি কখনো দেখো আকাশে কালো মেঘ জমে প্রচণ্ড রকমের বৃষ্টি হচ্ছে, তাহলে ওই দিন ভেবে নিও আমি ভালো নেই। প্রতিটি বৃষ্টির ফোঁটায় আমি তোমাকে অনুভব করি, প্রতিটি বৃষ্টির ফোঁটায় আমি তোমাকে অনুভব করি। তাই বৃষ্টি আমাকে স্পষ্ট করলে তুমি আমাকে স্পর্শ করলে। প্রতিটি বৃষ্টির ফোঁটায় আমি তোমাকে অনুভব করি, তাই বৃষ্টি আমাকে স্পষ্ট করলে তুমি আমাকে স্পর্শ করলে। এই বৃষ্টি তুমি তাকে ছুঁয়ে দাও, যাকে আমি প্রতি ফোঁটায় অনুভব করি। ওগো বৃষ্টি, তুমি আবার নামক শহর জুড়ে আমার কষ্টগুলো নিজের মতো ধুয়ে দাও। বৃষ্টি আমাকে ঠিকই ছুঁয়ে যায়, কিন্তু কষ্টগুলো ধুয়ে যায় না কেন? বৃষ্টি বিন্দুর পতনের মতো কোনো অনুবাদ প্রয়োজন হয় না। কাব্যরচনার শব্দ ঠিক মাটিতে বিন্দু করার মতো, আর কলমের কালির গন্ধ বৃষ্টির পর মাটির সুবাসের মতো। বৃষ্টি যদি না হতো, তাহলে আমরা কখনোই সূর্যের আলোর প্রতি কৃতজ্ঞতা করতে পারতাম না। তো বৃষ্টি নিয়ে আছে নানা ধরনের ছন্দ। আমার আকাশে আজ সারাদিন বৃষ্টি, এজন্য সৃষ্টিকর্তার অসাধারণ সৃষ্টি। বৃষ্টির এই দিনে তোমায় মনে পড়ে, ছেড়ে যাব না তো কখনো আমি দূরে। বন্ধু মানে নীল আকাশ, মেঘলা দিনের শীতল বাতাস, কষ্ট পেলে বুঝতে শেখা, ভালোবাসার স্বপ্ন দেখা। বন্ধু তুমি আমার প্রিয়, কষ্ট পেলে জানিয়ে দিও। বৃষ্টি যদি নামুক, ভিজুক এই মন, আজ তোমাকে পড়ছে মনে যেন সারাক্ষণ। বৃষ্টি পড়ছে টুপটাপ, বাড়িতে আসি চুপচাপ, ভেজা পাখি ডানা মেলে গাছে গাছে চুপচাপ। ঝলমলিয়ে বৃষ্টি আসে, দাঁড়িয়ে আছি তোমার পাশে, তোমার সাথে বিচ্ছি বেশ, এ যেন এক নতুন আবেশ। বৃষ্টি ভেজা বর্ষা দিনে খুঁজি তোমায় আনমনে, বলো না কেমন আছো তুমি, বৃষ্টি রিমঝিম এই ক্ষণে। বৃষ্টি হোক আনন্দময়, মন দিয়ে হোক ভালোবাসার জয়, তুমি আমার মনের কথা, বৃষ্টি তোমার মাথায় তোলে ভালোবাসার প্রথা। গ্রামের বৃষ্টি দিনে সেই চাল ভাজা আর নারকেল খাওয়ার অনুভূতি শহরের মানুষগুলো কখনোই বুঝবে না। শহরের মানুষ কেমন যেন রসকসহীন। বৃষ্টি মানে অলস দুপুর, তোমার ভেজা চুল, বৃষ্টি মানে রোদের ছুটি, প্রিয় গানের সুর, বৃষ্টি মানে খোলা জানালা, পুরনো স্মৃতিচারণ, বৃষ্টি মানে আদরে উল্লাস, তোমায় ছুতে বারণ। সাদা মেঘ আকাশে ঢেকে বেলায় কেড়েছে গতি, ও রোদ্দুর আজ না হয় নিল ক্ষণিকের বিরতি। মেঘলা দিনে শীতল বাতাস, টুপটাপ ঝড়ের বেলা, হৃদয় করা নাড়ে সেই স্মৃতিগুলো, ছোটবেলার বৃষ্টি নিয়ে খেলা। আজ বর্ষা এলো, ফর্সা আকাশ মেঘলা হলো, নামছে এখন বৃষ্টি, আমার কথা মনে পড়লে জানালায় রাখো দৃষ্টি। এই তো জানালায় দৃষ্টি রেখেছি। বৃষ্টি ভেজা বিকেল,
একাকী বারান্দা, এক কাপ উষ্ণ কফি, পছন্দের গল্পের বই। অল্প মেঘ থাকে, হালকা হালকা বৃষ্টি হয়, ছোট্ট ছোট্ট গল্প থেকে ভালোবাসার সৃষ্টি হয়। মেঘলা দিনের শীতল বাতাস, টুপটাপ ঝড়ের বেলা, হৃদয়ে কড়া নাড়ে সেই স্মৃতিগুলো, ছোটবেলা বৃষ্টি নিয়ে খেলা। চমৎকার। আসুন আমরা একটা বৃষ্টি নিয়ে একটা গান শুনে নেই। চমৎকার একটা গান শুনবো, আশা করি আপনারা সবাই থাকুন। Meet water's bubblier and more energetic best friend, Bubbler. ভালোবাসা হয়ে বৃষ্টি তুই ঝড় ঝড়, রিমঝিম ছন্দে আমায় জড়িয়ে ধর ধর। আজ ভালোবাসা হয়ে বৃষ্টি তুই ঝড় ঝড়, রিমঝিম ছন্দে আমায় জড়িয়ে ধর ধর। শিহরণে জাগায় সে ছুঁয়ে ছুঁয়ে ভালোবেসে, শিহরণে জাগায় সে ছুঁয়ে ছুঁয়ে ভালোবেসে ভালোবেসে। আয় বৃষ্টি আয় রে আয়, সূর্যটাকে লুকিয়ে আয়, ফুল ফুটাবে চলে আয়। আয় বৃষ্টি আয় রে আয়, আয় বৃষ্টি আয় রে আয়, সূর্যটাকে লুকিয়ে আয়, ফুল ফুটাবে চলে আয়। আয় বৃষ্টি আয় রে আয়। আজ মন হয়েছে কেমন তলা, কেমন উচাটন, তোর ছোঁয়াতে ছবি ছবি আমায় নতুন কোনো মন। আজ মন হয়েছে কেমন তলা, কেমন উচাটন, তোর ছোঁয়াতে ছবি ছবি আমায় নতুন কোনো মন। ভাসবো আমি অথই সুখে হৃদয় দেয়ালে আয়। আয় বৃষ্টি আয় রে আয়, সূর্যটাকে লুকিয়ে আয়, ফুল ফুটাবে চলে আয়। আয় বৃষ্টি আয় রে আয়, আয় বৃষ্টি আয় রে আয়, সূর্যটাকে লুকিয়ে আয়, ফুল ফুটাবে চলে আয়। আয় বৃষ্টি আয় রে আয়। কি বা জানি আর তোর মতো মনে কি যে চায়, সেই চাওয়াকে জড়িয়ে নিয়ে ভেজা ভেজায় উষ্ণতায়। কি বা জানি আর তোর মতো মনে কি যে চায়, সেই চাওয়াকে জড়িয়ে নিয়ে ভেজা ভেজায় উষ্ণতায়। আমি তোকে পেয়ে সবুজ হব তোর সাজে পাতায়। আয় বৃষ্টি আয় রে আয়, সূর্যটাকে লুকিয়ে আয়, ফুল ফুটাবে চলে আয়। আয় বৃষ্টি আয় রে আয়, আয় বৃষ্টি আয় রে আয়, সূর্যটাকে লুকিয়ে আয়, ফুল ফুটাবে চলে আয়। আয় বৃষ্টি আয় রে আয়। চমৎকার একটা গান শুনলাম। আমরা বৃষ্টি নিয়ে অনেক ধরনের কথাই বললাম। এবার বৃষ্টি নিয়ে পবিত্র কোরআন মাজিদের কিছু অংশ তুলে ধরব। মেঘ ও বৃষ্টিপাত সম্পর্কে কোরআন মাজিদে রয়েছে, আল্লাহ আকাশ হতে
বৃষ্টি বর্ষণ দ্বারা মৃতপ্রায় ধরিত্রীকে পুনর্জীবিত করেন, যাতে যাবতীয় জীবজন্তুর বিস্তার ঘটান। এতে বায়ুর দিক পরিবর্তনে এবং আকাশ ও পৃথিবীর মধ্যে নিয়ন্ত্রিত মেঘমালায় জ্ঞানবান জাতির জন্য নিদর্শন রয়েছে। সূরা বাকারা 2 নম্বর সূরা এবং আয়াত নম্বর 164। আর তিনি আকাশ থেকে বাড়ি বা বৃষ্টি বর্ষণ করেন, যার দ্বারা তোমাদের জীবিকা স্বরূপ ফলমূল উৎপাদন করেন। সূরা বাকারা আয়াত নম্বর 22। বৃষ্টিপাত হলো আল্লাহর নিয়ামত। সবসময় সঠিক পরিমাণে বৃষ্টিপাত হলে চাষবাসে ফসল ও শস্য উৎপাদনের সহায়ক হয়। বৃষ্টি পানি মৎস্য প্রজননের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অসময়ে বৃষ্টিপাত এবং অতিবৃষ্টি ও অনাবৃষ্টি তথা বন্যা খরা মানুষের কর্মফল। মানুষ যদি প্রকৃতির সঙ্গে সঠিক আচরণ করে, প্রকৃতি কখনোই বিরূপ আচরণ করবে না। আমরা আল্লাহর উপর ভরসা করব এবং আল্লাহর নিয়ামতকে আমরা যথাযথভাবে গ্রহণ করব, আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করব। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে ইনশাআল্লাহ।